আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে পালসার 150 সিসি মোটরসাইকেলটির রিভিউ নিয়ে এসেছি। আমি গত 3 মাস থেকে এটি ব্যবহার করতেছি। তো 3 মাসের যে ব্যবহারের এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সামনে আজকে আমি শেয়ার করব। তো পালসার 150 সিসি মোটরসাইকেলটি বর্তমান যেটা বাজার মূল্য সেটা হচ্ছে 1,92,750 টাকা। আর এটি হচ্ছে সিঙ্গেল ডিস্ক, যার মাইলেজ আমি পেয়েছি 50 কিলোমিটার অ্যাভারেজ, 50, 48, 47 তো এরকম পেয়েছি। আর এটার সামনে সিঙ্গেল ডিস্ক ব্যবহার করা হয়েছে, পিছনে ডিস্ক নাই, ড্রাম ব্রেক। তবে ব্রেকিং খুব ভালো। গাড়িটার ওয়েট 144 কেজি মতো ওয়েট এটার, তো তার জন্য আসলে ব্রেকিংটা খুব ভালো পাওয়া যায়। আর এর টপ স্পিড আমি পেয়েছি 117 কিলোমিটার পার আওয়ার। তবে কোম্পানি ক্লেম করে 120 পার আওয়ার স্পিডে এটা রান করতে পারবে। সিট ক্যাপাসিটি 2 জনের, তবে আমরা গ্রামের মানুষজন 3 জন অবধি এখানে ড্রাইভ করেছি, কোনো অসুবিধা হয় নাই। এটা রেটিং বলা যায় 10 আউট অফ 8, 10-এর মধ্যে 8 দেওয়া যায় এভারেজে সব কিছুতে। এটার সামনের যেই বাল্ব ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে এলইডি নয়, আগের যে মডেলের বাল্বগুলো সেগুলোই ব্যবহার করা হয়েছে। আর এই মোটরসাইকেলটি এখন বাজারে 4টি কালারে পাওয়া যাচ্ছে: লাল, নীল, কালো এবং পুরোটা একটা নীল নেভি কালারের পাওয়া যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই। আমি 3 মাসে এই মোটরসাইকেলটি ব্যবহার করে খুব ভালো এক্সপিরিয়েন্স করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা যারা পালসার মোটরসাইকেল নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন নির্দ্বিধায়, কোনো রকম সমস্যা নেই। আর গ্রামের মানুষজন অবশ্যই আমি বলবো যে আপনারা যদি গ্রাম থেকে গাড়িটি চালাতে চাচ্ছেন তাহলে পালসার আপনাদের জন্য বেস্ট হবে। কারণ আমি এটা গত 3 মাস থেকে ব্যবহার করতেছি গ্রামেই। মূলত শহরে গিয়েছি মাঝে মধ্যে 2-1 বার, কিন্তু গ্রামে ব্যবহার করতেছি। এটা খুবই ভালো এবং আপনি খুব কমফোর্ট ফিল করতে পারবেন, আমি আশা করতেছি। তো সবাই ভালো থাকবেন, এভরিবডি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।